আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরের দেশ ও বিদেশে যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি ওয়াশিং মেশিনের কিছু কাপড় ধোয়া বা কীভাবে এটার চালানো যায়, হ্যাঁ, এটা নিয়ে সামনে এসেছি। তো আমার এই সেটটা হলো, আপনার দেখেন মেশিনটা এলজির কেনা। এলজি, তো এলজির প্রোডাক্ট ভালো, এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। আলহামদুলিল্লাহ আমি মেশিনটা 2 বছর হলো কিনেছি, এই পর্যন্ত কোনো হয়নি। দেখেন ভিতরটা, হ্যাঁ, আর একদম অটো, এটা কোনো সেমি অটো না, অটো। এখানে একটু ড্রয়ার, এটা ড্রয়ার। আপনি এখানে পাউডার দিবেন, কাপড় দিয়ে দিবেন, ইচ্ছা করলে কাপড়ের মধ্যেও আপনি পাউডার দিতে পারেন। আর ড্রয়ারে পাউডারটা দিয়ে ধাক্কা দিয়ে লাগিয়ে দিবেন, হ্যাঁ। আর ভিতরে একটা নীল বক্সের মধ্যে দেখছেন ছোট্ট গোল, ওইটার মধ্যে হলো জালি, ওইটাতে পানি আর কি বের হওয়ার সময় ময়লাগুলো ধরে। ওই ময়লাটা আপনি মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। দেখেন এই যে কাপড়টা আমি একটা চাদর দিয়ে দিচ্ছি, আমার আজকে কাপড় নেই তো এই জন্য একটা চাদর দিলাম। তবে মেশিন ভালো রাখার জন্য আপনার একটা চাদর, 2টা কভার, একটা মানে এরকম। আমারটা 8 কেজি মেশিন, তো 8 কেজির মধ্যে আপনি শুকনা কাপড় 8 কেজি দিবেন। শুকনা কাপড় 8 কেজি দিলে আপনার মেশিনটা ভালো থাকবে। আর যদি বেশি লোড দেন তাহলে আপনার মেশিনটা দ্রুত নষ্ট হবে, হ্যাঁ। আর প্রতিদিন আপনি অন্ততপক্ষে 1-2টা ওয়াশ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা এত লোড না দিয়ে প্রতিদিন 2টা ওয়াশ দিলাম। 2টা ওয়াশ দিলে হয়তো আপনারা ভাববেন যে বিল এত উঠবে আপু, আসলে বিল এটা উঠে না। এটা আপনার খুবই কম বিল আসে। যখন আমি কিনে নিয়ে আসছি, এটা আমাকে বলেছে ওরা 80 থেকে 85 টাকা প্রতি মাসে বিল আসবে। তো আমাদের এই বিষয়টা আসলে অনেক সাশ্রয়। তো দিয়ে দিলাম, দেখেন ঢাকনাটা। আর এই ঢাকনাটা হলো আপনার স্লো মোশন, আপনি এটা ছেড়ে দিলে ধাপ করে পড়ে যাবে না, এটা আস্তে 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 নেমে আসে। এই যে পাওয়ারটা দিয়ে দেবো আমি, এখানে পাওয়ারটা দিলাম। তারপর আপনি চলে আসেন, আপনি ইচ্ছা করলে এখানে আপনি কুইক ওয়াশও দিতে পারেন, হ্যাঁ। সব দেওয়া আছে একটা একটা পার্ট টু পার্ট। এটা আসলে খুব কঠিন কিছু না, একেবারে সহজ। যেহেতু অটো, শুধু মেশিনটা আপনি ছেড়ে দিয়ে আপনি যদি মন চায় যে না আমি বাজারে যাব বা বাচ্চা নিয়ে যাব স্কুলে, বা আপনি রান্না করবেন, কোনো সমস্যা নাই, সব করতে পারবেন। আপনি দিয়ে অটোতে, এটা আপনি অটোতে হয়ে ওর মতো কাজ করবে, কাজ করে অটোতে আপনি সমস্ত কাপড় ধোয়া হয়ে যাবে। তখন আপনি শুধু বের করবেন, হ্যাঁ, বের করে তাহলে দেখবেন শুকাতে দিবেন। দেখবেন 15 মিনিট বা 20-15 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, কারণ ওটা শুকনাই বের হয়। তারপরেও একটু দিলে ভালো হয় আর কি, শুকিয়ে যাবে। তো সেই হিসাবে আপনার আসলে কোনো কষ্টই হবে না। আর সবচেয়ে বড় কথা হলো কি যে অনেক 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 সাশ্রয়, অনেক আরাম, হ্যাঁ। যে আমরা এখন এত ব্যস্ত হয়ে গিয়েছি যে কাপড় ধোয়া আবার বোয়া নিয়ে কত ঝামেলা, সব কিছু মিলিয়ে আপনার অটো মেশিনটা আসলে খুবই মানে আমি মনে করি যে আমাদের জন্য, যারা গৃহিণী তাদের জন্য খুবই উপকার। এবং কাপড়ও ভালো থাকে, খুব সুন্দর পরিষ্কার হয়। এটা আসলে অনেকেই আমাকে বলে যে ভাবি আসলে ওয়াশিং মেশিনের কাপড় কেমন পরিষ্কার হয়। হ্যাঁ, দেখেন এই যে দেখেন, ও নিজেই কাজ করছে, দেখেন ওর। আমি আসলে ঢাকনাটা খোলা, যখন আপনি খুলবেন রানিং সময় যখন চলে, তখন খুললেও অটোতেই বন্ধ হয়ে যায়, পরে আবার আপনাকে চালাইতে হবে। তো এই জন্য একবারে দিয়ে একবারে অফ করে চালিয়ে দিবেন, চালিয়ে দিলে তখন অটোতেই ওর মতো কাজ করে ও কমপ্লিট করে ফেলবে। আর পরিষ্কার যতটুকু হওয়ার ও নিজেই পরিষ্কার করে ফেলবে। তো সেই হিসাবে আমরা আসলে অনেক সাশ্রয় এই বিষয়টা। বা যে আর মেশিন তো খুব বেশি যে দাম তাও না। দেখেন এখনও আবার পানি নিচ্ছে, এরকম পানি 3বার নিবে, 3বার ড্রেন করবে, 3বার পানি নেবে। আর এই নিলে একবার শেষে যখন ড্রাই হবে, ড্রাই হওয়ার পরে ও অটোতেই বন্ধ হয়ে যাবে। অটোতে বন্ধ হয়ে গেলে আপনি যদি মনে করেন নাও থাকেন, তারপরেও আপনার এই 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা, হ্যাঁ, এরকম কোনো ব্যাপার না। ও ওর মতো কাজ করে পানি করে করবে, আপনি সুবিধা মতো আপনি তুলে নেবেন। দেখেন কত ফেনা, এবং আপনি যথেষ্ট পরিমাণে সে ধোয়ার মানে আমরা হাতে যেভাবে ধুই না, ঠিক সেরকমই সে রানিং কাজ করে। তো আর মেশিনটা আপনি সবসময় চিন্তা করবেন যে এই যে আমরা সুইচটা যখন দিই,
এই সুইচটা সবসময় বন্ধ রাখারই চেষ্টা করবেন। যখন আপনি মেশিনটা ইউজ করবেন ঠিক তখনই মেশিনের সুইচটা দিবেন, দেওয়ার পরে তখন কাজ করে আবার অফ করে রাখবেন, তাতে আপনার সাশ্রয় আবার মেশিনটাও ভালো থাকে। আর আমি তো পাইপটা লাগিয়েছি কিচেনের হাউজে দিয়েছি, যেহেতু আমার ওয়াশরুম খুবই ছোট, ওই হিসাবে কিচেনের যে হাউজে দিয়েছি, আর হলো বেসিংয়ের সঙ্গে লাগিয়েছি। তো সেই হিসেবে পাইপ থেকে আপনি পানিটা যেন একটু ইয়া করে দিবেন, পানিটা যেন সরে যায়। তারপরে আপনি দরকার একটা ভাঁজ করে যে কোনো ঢুকিয়ে রাখলেন বা একটা সাইডে রেখে দিলেন। হ্যাঁ, এই দেখেন। তো এই এখন আবার আমি দিচ্ছি। হ্যাঁ, এখন আবার ও আবার পানি নিচ্ছে, ওর মতো আবারও কাজ করছে। তো সেই হিসাবে দেখেন কি রানিংভাবে চলে আর এত স্পিড। হ্যাঁ, তো সেই হিসাবে আমি বলবো যে না, ওয়াশিং মেশিন এখন আমাদের জন্য বিশেষ করে খুবই উপকৃত। এই মেশিনটা আমি এনে যে আমি কাজের অনেক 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 সাশ্রয় পেয়েছি এখন। আগে আমার অনেক কষ্ট হতো বোয়া দিয়ে কাজ করতে গেলে, বোয়ারা ঠিক মতো আসতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার এই দেখেন আমি পাইপটা লাগিয়েছি না, সাদা পাইপটা পর্যন্ত এটা আপনার মেশিনের সঙ্গেই থাকে। আর কালো যেটা ওইটা আমি পরে কিনে নিয়ে এসে আপনার ওরা যখন মেশিনটা আনবেন ওরা নিজেই আসবে, নিজে এসে সব সেট করে দিয়ে যাবে। সেট করে দিয়ে গিয়ে তখন আপনার মতো ইউজ করবেন। আর যদি কখনো মেশিনটা সমস্যা হয়, আপনার ওই যে পাইপটা সমস্যা হয়, তখন আপনি আবার নিজের মতো করে নিতে পারবেন, এটা কোনো ব্যাপার না। তো এটা আর মেশিনটা অনেকেই বলে যে না এটা কি খুব কঠিন কিছু চালানো, আসলে কঠিন কোনো কিছু না। মেশিনটা ওর নিজের মতোই কাজ করতে থাকে। এখানে আমার কোনো কিছু করতে হয় না, আমি শুধু কাপড়টা দিই, ডিটারজেন্টটা দিয়ে ও শুধু অন করে দিই, ওর মতো চলতে থাকে, ওর মতো পানি নিতে থাকে। হ্যাঁ, 3বার পানি নিয়ে ওর মতো পরিষ্কার করে ও অটোতেই আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আমি অনেক সময় এরকমও করি যে বাচ্চাকে দিয়ে আসি মাদ্রাসায়, আর আমি ম্যাক্সিমাম টাইমে আমি খুব ফজরের নামাজটা পড়ে তারপরে আমি মেশিনে কাপড়গুলো দিয়ে দিলে আমি কাজকর্ম সেরে বাচ্চাদের নিয়ে এসে তারপরে যখন আমার সময় থাকে, দেখেন কিভাবে ঘুরছে, ড্রাই হচ্ছে। এটা হচ্ছে পানি সব আউট হয়ে যাওয়ার পর, ড্রেন হওয়ার পরে তখন আপনি যে ড্রাই হচ্ছে, এত স্পিডে চলছে। তো সেই হিসাবে আপনার এই মাদ্রাসা থেকে এসে আমি আমার সময় মতো বের করে তখন আমি আপনার এই কাপড়গুলো আমার সুবিধা মতো মেলে দিই। 10-15 মিনিট পর, হয়তো 20 মিনিট পর যখন আমার সময় হয়, ঠিক ওই সময়গুলোতে আমি করি, কাপড়টা তুলে ভাঁজ করে রাখি। কিন্তু আপনি এই বিষয়টা সবসময় মনে রাখবেন যে মেশিনটা মাঝে মাঝে ভিতরে আপনি যে একটা নীল বক্স দেখালাম না আপনাদের, নীল বক্সটা বের করবেন, ওয়াশ করার পরে বের করবেন, টান দিয়ে বের করে ওটা একটা ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ওইটা আপনার পরিষ্কার করে আবার সুন্দর মতো লাগিয়ে দিবেন। লাগিয়ে দেবেন। আর এরকম রানিং সময় কখনোই ঢাকনা না খোলাই ভালো। আমি কখনোই খুলি না, কারণ এত স্পিডে চলে মেশিনটা। হ্যাঁ, আমি কখনোই খুলি না, খুব কম। আর আমার যা দেওয়া দরকার দেখেন কি পরিষ্কার, একদম ক্লিন হয়ে গিয়েছে, আপনারা নিজে দেখলেই বুঝবেন। হ্যাঁ, একেবারে ক্লিন, যে দেখেন একদম ক্লিন হয়ে গেছে। এখন আবার এই যে আপনি ওর মতোই কাজ করে তারপরে আপনার অটোতেই সব হয়ে যাবে। তো সেই হিসাবে আমি বলবো যে এখন আপনার এই অটো যে মেশিনটা, সেমি অটো তো অনেক ঝামেলা, এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ করতে হয়। যে পানি নিচ্ছে দেখেন, আবার পানি নিচ্ছে ও। হ্যাঁ, এইভাবেই ও 3বার পানি নেবে। এটা আমি দিয়েছি 45 মিনিটে। আর আপনার যদি আপনার কুইক ওয়াশে দিতেন তাহলেও 25 মিনিট নিত। 25 মিনিট 23 মিনিট এর মধ্যেই থাকে আর কি। তো আমি এটা একটু বেশি ময়লা ছিল, তো এই জন্য আমি 45 মিনিটে দিয়েছি। আর নর্মাল যেটা থাকে, আমরা হয়তো গায়ে যেটা ঘাম লেগে থাকে বা নর্মাল হালকা ময়লা, সেগুলোতে আমি কুইক ওয়াশে দিয়ে দিলে তা 25 মিনিটে হয়ে যায়, ড্রাই হয়ে যায় সুন্দর। দেখেন এই যে এখন আবার পানি নিচ্ছে, ওর মতো কাজ করছে। তো সেই হিসাবে আমি বলবো যে খুব এটা যে মেশিনটা খুব যে দামি কিছু তা কিন্তু না। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের মধ্যে যারা আমরা আছি তারা ইউজ করতে পারি, এবং যারা চাকরিজীবী, হ্যাঁ, যারা একটু বেশি ব্যস্ত, বাচ্চা কাচ্চা নিয়ে পারি না, কিন্তু সব কিছু মিলাই এটা কিন্তু আমাদের একটা কাজের সাশ্রয় বেশ। দেখেন এই যে কাপড়টা আমি তুলে ফেললাম, প্রায় 80% হয়ে গেছে। যে এখন আপনি আপনি বলেছি না কিছুক্ষণ আগে
এইটাই আপনি একটু টান দিয়ে খুলে নেবেন। খুলে নিয়ে একটা ব্রাশ দিয়ে সুন্দর করে এটাকে দিবেন ভিতরে, হ্যাঁ, ব্রাশটা দিয়ে সুন্দর করে আপনি ধুয়ে দিবেন। এই যে ব্রাশটা দিয়ে ধুয়ে দিলে তখন আপনার এই ময়লাটা থাকবে না। তবে আপনি চেষ্টা করবেন যখন ওয়াশ করবেন তার পরপর এটা খুলে ধুয়ে পরিষ্কার করে ফেলবেন, তাহলে আপনি জিনিসটা ক্লিন থাকলো আর আপনি এটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকলো না। হ্যাঁ, আর এটা যে দুই পাশে চাপ দিবেন, হ্যাঁ দেখেছেন, এই যে দেখেন দুই পাশে সুন্দর করে চাপ দিয়ে ভিতরে একদম ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দিলে চাপ দিন, চাপ দিলে এটা লেগে যাবে। লেগে গেলে আপনি নিশ্চিন্তে আর কোনোই নাই, যে একবারে করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে এখন শেষ করব ইনশাল্লাহ।